মুরগিগুলো এখন এগুলো অস্ট্রেলিয়ার মুরগি, এগুলো এখন সবাই খাবার খেতে ব্যস্ত। এখানে 335টা মুরগি আছে। এদের ঘর, এদের বয়স আজকে 40 দিন। ওজন, গড় ওজন 350 থেকে 400 কেজি। দেশি মুরগির মতোই রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। তারা পানি খাচ্ছে। এদেরকে আমরা 90 দিন এদেরকে আমরা পালবো, তারপরে সেল করে দেবো। কিছু মুরগি ডিমের জন্য রাখবো। এরা বছরে প্রায় 250 থেকে 300, ইভেন 350 পর্যন্ত ডিম দিয়ে থাকে। আমাদের প্রত্যেকটা মুরগি ভালো আছে।